আলো জ্বালিয়ে দাও, আলো জ্বালিয়ে দাও, অন্ধকারকে সরিয়ে দাও। আলো তোর জীবনের আলো চিরতরে নিভে গেছে কলঙ্কিনী, আলোর সন্ধান আর তুই কোনোদিন বেরিয়ে যা, এই মুহূর্তে আমার প্রাসাদ থেকে বেরিয়ে যা। কি স্বামী, এই অভাগীর প্রতি এমন কঠোর দৃষ্টি কেন? আমি কি অপরাধ করেছি বলুন স্বামী, বলুন। স্বামী কে তো স্বামী? আর কি অপরাধ করেছিস শুনতে চাস? আরে এই কাল নাগিনি, তুই ছিলে একদিন ভিখারির কন্যা, আমি যুবরাজ প্রেম কুমার তোকে ভালোবেসে বিয়ে করে আমার এই রাজ্যে তোকে দেবী রূপে প্রতিষ্ঠিত করেছিলাম, দিয়েছিলাম সুখ শান্তি নিরাপত্তার প্রতিশ্রুতি। আর তুই রাজন্য খেয়ে যৌবনের উন্মাদনায় থাকতে না পেরে সামান্য এক রাজ কর্মচারী সেনাপতি মার সিংহকে গোপন কক্ষে ডেকে নিয়ে তার কাছে চেয়েছিস প্রেম ভিক্ষা। না স্বামী না, আপনি বিশ্বাস করুন, আমি সেনাপতিকে জীবনে কখনো দেখিনি। তাই নাকি? সেনাপতি মান সিংহকে জীবনে কখনো দেখিসনি তাই না? তাই বুঝি ভালোভাবে দেখার জন্য গোপন কক্ষে ডেকে নিয়েছিলে না? বেরিয়ে যা, বেরিয়ে যা, বেরিয়ে যা। দেওয়াবো না, কারে দেওয়া যায় রে সোনা বন্ধুরে, এই মিনতি জানাই তোমার পার, দেওয়া মনা কারে দেওয়া যাই রে সোনা বন্ধুরে, এই মিনতি জানাই তোমার পার। বেরিয়ে যাও। বন্ধু তোমারে না পাবো বলে ঘরের জলবা হিরে ফেলে জল ভরিতে নদীর ঘাটে যা আয় বন্ধুরে, বেরিয়ে যা, বেরিয়ে। বন্ধু তোমারে না পাবো বলে ঘরের জলবা হিরে ফেলে জল ভরিতে নদীর ঘাটে যা হায় বন্ধুরে, বেরিয়ে যা। সেই না নদী মতো খানে চুম্বক লুহা সাঁতার কাটে রে তুমি সাবধানে যা ইয়ো সে জাগায় সোনা বন্ধুরে, এই মিনতি জানাই তোমার পার, আমার দেওয়া মনা কারে দেওয়া যাই রে সোনা বন্ধুরে, এই মিনতি
জানাই তো মার পা। এই মুহূর্তে তুই আমার প্রাসাদ থেকে বেরিয়ে যাবি না স্বামীরা, কোথায় যাব আমি? এই প্রাসাদ ছেড়ে আমি কোথায় যাব? আপনি দয়া করুন। দয়া করব? দয়া শব্দের মানে কি জানিস? ওরে বিশ্বাসঘাতিনী, কি দেইনি আমি তোকে? কিসের অভাব ছিল তোর? কিসের অভাব ছিল? কিসের? আবারও বলছি, এই মুহূর্তে আমার প্রাসাদ থেকে বেরিয়ে যাবে কি না? বুকে জড়ায়া তোরা পেলাম না তোর মন বন্ধু, ভালোবাসি বলে দিলি এত জ্বালাতন তোরে, ভালোবাসি বলে দিলি এত জ্বালাতন। বুঝেছি বুঝেছি প্রেমে অপর নাম মরণ, আমি বুঝেছি বুঝেছি প্রেমে। বুকে জড়াইয়া তোরে পেলাম না তোর মন বন্ধু, বুকে জড়াইয়া তোরে পেলাম না তোর মন বন্ধু, ভালোবাসি বলে দিলি এত জ্বালাতন তোরে, ভালোবাসি বলে দিলি এত জ্বালাতন। বুঝেছি বুঝেছি প্রেমে অপর নাম মরণ, আমি বুঝেছি বুঝেছি প্রেমে। বেরিয়ে যা। কত নিশি পাশে বসে স্নেহের চাদরে ঢেকে বুঝাই আছি পাখির মতো ভেবে আপন জন। বেরিয়ে যা। কত নিশি পাশে বসে স্নেহের চাদরে ঢেকে বুঝাই আছি পাখির মতো ভেবে আপন জন। পূর্বের সেদিন গুলি মনে কি তোর পরে বন্ধু, পূর্বের সেই দিনগুলি মনে কি তোর পরে বন্ধু, তুই ছাড়া এই জীবনে কেউ নাই আপন আমার, তুই ছাড়া এই জীবনে কেউ নাই আপন। বুঝেছি বুঝেছি প্রেমে অপর নাম মরণ, আমি বুঝেছি বুঝেছি প্রেমে। বুকে জড়াইয়া তোরে পেলাম না তোর মন বন্ধু, বুকে জড়াইয়া তোরে পেলাম না তোর মন বন্ধু, ভালোবাসি বলে দিলি এত জ্বালাতন তোরে, ভালোবাসি বলে দিলি এত জ্বালাতন। বুঝেছি বুঝেছি প্রেমে অপর নাম মরণ, আমি বুঝেছি বুঝেছি প্রেমে অপর নাম মরণ, আমি বুঝেছি বুঝেছি প্রেমে।
আমি জানতে চাই এই মুহূর্তে তুই আমার প্রাসাদ থেকে বেরিয়ে না যাবি স্বামী কিনা? না, আমি কোথাও যাব না। ছি, ছি, ছি। জীবনে অনেক মেয়ে মানুষ আমি দেখেছি, কিন্তু তোর মতো তোর ছোট লোক একটা দেখিনি। কিন্তু তোকে যে কিভাবে প্রাসাদ থেকে তাড়াতে হবে তা যুবরাজ প্রেম কুমারের ভালোভাবে জানা আছে। এই মুহূর্তে আমি ঘাতককে ডেকে পাঠাবো। এই কে আছিস? ঘাতককে পাঠিয়ে দে। না স্বামী না। ওই তো আমার ডাক পড়েছে। 12টি বছর আমি ঘুমিয়েছিলাম, জানি না কোন নারীর সিঁতুর মুছে দিতে হবে, কোন নারীর বুক খালি করতে হবে। আদেশ করুন, আদেশ করুন, আদেশ করুন মহারাজ। ঘাতক এই মুহূর্তে কলঙ্কিনীকে নিয়ে যাবে দক্ষিণ মশানে, সেখানে নিয়ে ওর শিরুচ্ছেদ করে তাজা রক্ত দেবে। মহারাজ, আমি একটিবার জানতে চাই, আমার অপরাধী মা কি অপরাধ করেছে? তারই কারণে আমি তাকে হত্যা করব মহারাজ। খামোশ বেয়াদব বেশরম! সামান্য এক ছোট জাতের কর্মচারী হয়ে স্বয়ং মহারাজের কাছে কৈফিয়ত চাচ্ছিস বেয়াদব? কৈফিয়ত চাচ্ছি না মহারাজ, যদি একটিবার জানতে চাচ্ছি আমি মহারাজ, কি অপরাধ করেছে আমার মা। শুনবি ঘাতক? হ্যাঁ মহারাজ। তাহলে শোন, এই আলো ছিল একদিন ভিখারির কন্যা। আমি যুবরাজ প্রেম কুমার তাকে এক নজরে দেখে পাগল হয়ে গিয়েছিলাম। তার প্রেমে বিবাহ করে আমার এই রাজ্যে তাকে দেবী রূপে প্রতিষ্ঠিত করেছিলাম, দিয়েছিলাম সুখ শান্তি ভালোবাসা নিরাপত্তার প্রতিশ্রুতি। আর ওই কাল লেগেনি রাজন্যকে যৌবনের উন্মাদনায় থাকতে না পেরে সামান্য এক রাজকর্মচারী সেনাপতি মান সিংহকে ডেকে নিয়ে তার কাছে চেয়েছে প্রেম। মহারাজ না, মহারাজ এই কথা সবাই বিশ্বাস করলো, আমি মহারাজ বিশ্বাস করি না। কিন্তু মহারাজ, আমার দুঃখিনী মাকে ক্ষমা করে দিন মহারাজ, ক্ষমা করে দিন। এখনো সময় আছে ঘাতক, এই মুহূর্তে কলঙ্কিনীকে আমার সম্মুখ থেকে নিয়ে যা, নইলে উত্তেজনার বসে আমি নিজেই ওকে হত্যা করে। মহারাজ না, মহারাজ, মহারাজ, আমি আপনার বেতনভুক্ত কর্মচারী, আপনি আমাকে আদেশ করেছেন, আপনার আদেশ পালন করাই যে আমার কর্তব্য। চলে আয় মা, চলে আয়। ভালোবাসা দিয়া বন্ধু রে মন প্রাণকারিয়া কেন গেলা ভুলিয়া ভালোবাসা দিয়া বন্ধু রে আমার বন প্রাণকারিয়া কেন গেলা ভুলিয়া স্বামী গো। নিয়ে যা এই কলঙ্কিনীকে আমার সম্মুখ থেকে নিয়ে যা। চলে আয় মা, তুই চলে আয়। ছিলাম আমি ভিখারিনী বানায়াছে
রাজরানী রে ছিলাম আমি ভিখারিনী বানায়াছ রাজরানী রে বন্ধু এখন কেন দাও তারাইয়া মহারাজ এখন কেন দাও তারাইয়া কি বাদশ পায়া রে কেন গেলা ভুলিয়া ভালোবাসা দিয়া বন্ধু রে আমার মন প্রাণ কারিয়া রে কেন গেলা ভুলিয়া স্বামী গো মহারাজ সে সময় না বলেছিলে ভুলিবে না জীবন গেলে রে সে সময় না বলেছিলে ভুলিবে না জীবন গেলে রে বন্ধু এখন কেন যাচ্ছ ভুলে এখন কেন যাচ্ছ ভুলে কি বাদশ পায়া রে কেন গেলা ভুলিয়া ভালোবাসা দিয়া বন্ধু রে আমার মন প্রাণ কারিয়া রে কেন গেলা ওরে মা তুই চলে আয় রে মা তুই চলে আয় স্বামী গো মহারাজ তোকে ক্ষমা করো অপরাধ করেছি আমি যা শাস্তি দিতে হয় আপনি আপনি আমাকে দিন কিন্তু কিন্তু আমারই গর্বে আপনারই দয়া করে দিন তাকে ক্ষমা করুন তার প্রাণ আপনি আমাকে ভিক্ষা দিন ওগো ঠাকুর এ আমি জীবনের প্রথম শুনলাম আমি সন্তানের পিতা হতে চলেছি ওগো ঠাকুর দোষ করেছে আলো কিন্তু ওরই গর্বে যে আমারই ঔরসজাত সন্তান রয়েছে সে তো কোনো অপরাধ করেনি ঠাকুর ওগো ঠাকুর তুমি বলে দাও এখন আমি কি করব মহারাজ আমার দুঃখিনী মাকে ক্ষমা করুন না গাথক হাকিম নড়ে তবু তার হুকুম নড়ে না আমি ওকে দিয়েছিলাম হত্যার আদেশ কিন্তু ওরই গর্বে যে আমারই ঔরসজাত সন্তান রয়েছে সেই সন্তানটির দিকে বিবেচনা করে ওকে হত্যা না করে দক্ষিণ সাগরের ওপারে বনবাস দিয়ে আসবে হ্যালো হ্যালো ওরে মা তুই চলে আয় রে মা তুই চলে আয় শত কাঁদলেও মহারাজ তোকে ক্ষমা করবে না মা তুই চলে আয় রে মা চলে আয় তুই আমার সাথে মা আমি সারা জীবনের জন্য মহারাজ বিদায় বেলায় আমি মহারাজকে একটা প্রণাম করে আসি
আর দেরি করিস না রে মা, আর দেরি করিস না। চলে আয় মা, চলে আয়। তুমি যদি আমি চলে গেলে তবে আর ফিরব না, কোনো কথা বলবো না, কোনো চিঠি লিখবো না, চোখে জলে। তুমি যদি সুখী হও আমি চলে গেলে তবে আর ফিরব না, কোনো কথা বলবো না, কোনো চিঠি লিখবো না, চোখের জলে। তুমি যদি সুখী হও চলে আয় মা, চলে আয়। কত রাত কত দিন তোমাকে ভেবে আকাশের সব তারা গিয়েছে নিভে। কত রাত কত দিন তোমাকে ভেবে আকাশের সব তারা গিয়েছে নিভে। সারাটা জীবন শুধু ব্যথাই পেলাম, তবে আর ফিরব না, কোনো কথা বলবো না, কোনো চিঠি লিখবো না, চোখের জলে। তুমি যদি সুখী হও মহারাজ তাকে ক্ষমা করবে না, ভাগ করবে না, করবে না আমি তো আমার মতো আছি নীরবে, কি হবে মনের কথা তোমাকে বলে। চলে আমি তো আমার মতো আছি নীরবে, কি হবে মনের কথা তোমাকে বলে। সারাটা জীবন শুধু ব্যথাই পেলাম, তবে আর ফিরব না, কথা বলবো না, কোনো চিঠি লিখবো না, চোখের জলে। তুমি যদি সুখী হও আমি চলে গেলে
তবে আর ফিরবো না, কোনো কথা বলবো না, কোনো চিঠি লিখবো না চোখের জলে। হ্যালো হ্যালো হ্যালো, তুমি যদি সুখী হও। নিবে গেল রে সন্ধ্যার প্রদীপ, আধার এলো না মিয়া, আধার এলো না মিয়া, নিবে গেল রে সন্ধ্যার প্রদীপ, আধার এলো না মিয়া, আধার এলো না মিয়া। গিয়াছে চলে তোমার আলো, গিয়াছে চলে আনন্দের গান গাহিয়া, আধার এলো নামিয়া, নিবে গেল রে সন্ধ্যার প্রদীপ, আধার এলো নামিয়া, আধার এলো নামিয়া। ওগো ঠাকুর, জানি না আমি বিচারে ভুল করেছি কিনা, তবে পাগলের কথা, আলোর মুখের ভাষা আর চোখের জল প্রমাণ করে আমার আলো অপরাধী নয়। হে ভগবান, সত্যি যদি আমার আলো নির্দোষ হয়ে থাকে, তাহলে আমার ভালোবাসার আলোর প্রতি তুমি সদয় হয়ে ভগবান, তুমি সদয় হয়ে। এখনো বেটা না এলো না। ওই ভাস্তা, ভাস্তা রে, আরে ও ভাস্তা, এই ভাস্তার নিয়ে পারছি না, ওই যে গেল। স্বপ্নে দেখি আমার বিয়া নাইছে, রাইতের বেলায় আমায় চুমা খাইছে। এই স্বপ্নে দেখি আমার বিয়া নাই, আদর দিয়া বিয়ান চুমা খাইছে, আদর দিয়া বিয়ান কইলু কাইছে, নিদায়া গো নামাই জ্বালাই গেছে, ওই যে নিদায়া গো নামাই জ্বালাই গেছে। ও চাচা, এই ফার্ম দাদা পরে আসবার কছি যে খাওয়া দাওয়া নাই আসিস, তুই এখন কইছিলি রে? মনে হয় ওই পাড়ার ছেড়িকের সাথে যে আড্ডা মারছিস। না না না, আমি আসতে না একটু দেরি হয়েছে, তুমি এত ফার পাচ্ছ কেন? তুই জানিস না আমাদের নাম নিয়ে ওই ঘাটে যেতে হবে? আমি একটু খাওয়া দাওয়া যে ভাবির সাথে গল্প করলাম। হারাম জাদা, তুই আমারও কস ভাই আর আমার বউরও কস ভাবি। তা তোর ভাই কমো চাষা কমো যাই কমো, তোর তুই চাষা, তোর বউ হলে আমার ভাবি হয়, তাই তো হবি। তোর ভাই, হ্যাঁ তোর ছোট ভাই না, তোর বউয়েরা ভাবি কয়। এই হারাম জাদা, ছোট ভাই হলো আমার ছোট ভাই, ও তো ভাবি কবি। ও কয় দেখা আমিও কই।
তুই কবি চাষি চাষি তুই কব ভাবি কষকে একবারই ওদের দুই সম্বন্ধ করে লাভ আছে এক সম্বন্ধই হবে আচ্ছা যা হোক হ্যাঁ চল আমরা ওই না ওই ঘাটে যাবো ওই গাড়ি যাবে চল হ্যাঁ হ্যাঁ ধরো আমার মন বাজাইয়া রে দিল বাজাইয়া মুর্শিদ নিজে দেশে যায়। আমার মন বাজাইয়া রে দিল বাজাইয়া মুর্শিদ নিজে দেশে যায়। ও মুর্শিদা একে আমার ভাঙালাও তার উপরে তুফান ভাও তখন জানি সে গর্বাইয়া পারে রে দয়ালার সাই এই তরির ভরসা নাই দয়ালার খাই এই তরির ভরসা নাই লাহোর দরিয়া দেব পারে রে আমার মন মজাইয়া রে দিল মজাইয়া মুর্শিদ নিজে এর দেশে যায়। ও মুর্শিদা কি আমার ভাঙা ঘর তার বলে লড়ে চাও কত জানি সে ঘর ভাঙা পড়ে আমার নেওয়ারি রে কাঁচাবাসের ধারা রে কখন বানিয়ে ভাইকে পারে আমার মন বাজাইয়া রে দিল বাজাইয়া মুর্শিদ নিজে এর দেশে যায়। ও চাচা বাস্তা বউকা বয়া বয়া হবো আনে তো ভাই ভালো করে লাউটা বাঁধে রাখ ভালো করে তুমি আগে বসো আচ্ছা বয় বয় আমি পরে ভালো করে ধরে শক্ত করে ধরে সাইডে বসো এইটা বসার কথা বসার এলো একটু আরাম করবে দিবে না ভালো করে বয় ভালো করিয়া হ্যাঁ আচ্ছা কিচ্ছু বোঝে না বুড়া মানুষ মানতে তো তাই না ওখানে ভাই ওখানে ভাই ওখানে ভাই ওখানে ওখানে ওইখানে ভাই ওইখানে আমাদের মাঝি আমরা হ্যাঁ আমাদের কাজ করেই খেতে হবে আচ্ছা আচ্ছা অতএব ওখানে বয় দেখে কোনো লোক আসে কিনা আচ্ছা আমার না হাতটা একটু ব্যথা করতে টিপে দেওয়া হ্যাঁ রামজাতা আমি কেন্দে আকুল হইলা ওহিনা বৈশা নদী কুলে রে আমার কেবা পার করে আমি কেন্দে আকুল হইলা ওহিনা বৈশা নদী কুলে রে আমার কেবা পার করে
মাঝি রে পারার করে নাই গো আমার কেমনে পারি ধরি মাঝি রে পারার করে নাই গো আমার কেমনে পারি ধরি ঘাট মাঝি তোর নাম জানি না ঘাট মাঝি তোর নাম জানি না ডাকবো কি নাম ধরে রে আমি বৈশা নদীর কূলে আমি কেন্দে আকুল হইলাম ওহিনা বৈশা নদী কূলে রে আমার কেবা পার করে মাঝি ভাই আমাকে একটু পরে পার করে দাও না মাঝি ভাই ও চাচা অবস্থা মাইয়া মানুষের কণ্ঠ মনে হইতাছে মনে হয় কোনো ভিখারি তোর তো বুঝি আবার তো মাইয়া মানুষের কথা বলে তোর মাথা তো এবি খারাপ হওয়া যায় হ্যাঁ চাচার বলি ভালো ভালো স্বভাব দিয়ে চল কোন হলো কারা খারাপ হয়েছে দিয়ে আসি আমরা এখন পার করতে পারবো না খুব আমরা ক্লান্ত আছি মাঝি ভাই পরে এসো আমরা যে বড় বিপদে পড়েছি আমাদের পার করে দাও বিপদে পড়েছে বলে পাঁচটা মানুষ বিপদে বলি তো আমার কাছে আসছে এই মাঝি ও বাবা এই আমারি এই বাবা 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 আর বাবা বাবা দাও। আমার মাকে পার করে দাও ও বাবা বাবা আসেন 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 বসেন, একেবারে বসেন, না বসেন। টায়ের বাইরে রে। এখানে বসেন এখানে বসেন বাস্তা এমন একটা গান দর ওই যে ভয় করছে ও চাচা হ্যাঁ নৌকা আমি চালাবো না তুমি চালাবা কও আমি চালাই তুই গান ধর আমি গান ধরবো হ্যাঁ বুড়া মানুষের গান ধরবো হ্যাঁ। বুড়া মানুষের গান তুই গান কর এ চাচা হ্যাঁ মাঝখানে জানি হাল ছেড়ে দেখ না হ্যাঁ আমি ধরছি শক্ত করে নৌকা গলে একবার নিচে পক হ্যাঁ হাইয়া রে হাইয়া রে হাইয়া রে হাইয়া রে হাইয়া রে হাইয়া রে আমার হার কালা করলামি রে হারে আমার দেহ কালার লাইগারে অন্তর কালা করলাম রে দুরান্ত পূর্বাশাসী আমার হার কালা করলাম রে আরে আমার দেহ কালার লাইগারে অন্তর কালা করলাম রে দুরান্ত পূর্বাশাসী হাইয়া রে হাইয়া রে হাইয়া রে মনে রে হাইলা গাগল বাকা বাকা গাগের পানি রে বাকা গাগের পানি তার চাইতে ও দিগি বালা হাইরে তাহার চাইতে ও দিদি বালা হাইরে যারে দিছি প্রাণ রে দুরান্ত পূর্ববাসী হাই হাইয়া হাই মনরে
ওই কুল বাঁকা গাগ বাঁকা বাঁকা গাগের পানি রে বাঁকা গাগের পানি সকল বাঁকায় বাইলাম নৌকা হায় হায় সকল বাঁকায় বাইলাম নৌকা বাঁকারে না জানি রে দুরন্তপুর পরবাসী আরে কালা করলাম রে কালার লাইগারে অন্তর কালা করলাম রে দুরন্তপুর পরবাসী হারে কালা করলাম রে ও পরে লাগেছে চাচা এই যে